অপরূপ সুন্দরবনকে বাদ দিয়ে বাংলাদেশের সৌন্দর্য অসম্পূর্ণ। তাই বাংলাদেশের দক্ষিণে যেমন পৃথিবীর সবচেয়ে বড় সাগর সৈকত আছে, তেমনি আছে পৃথিবীর সবচেয়ে বড় ম্যানগ্রোভ ফরেস্ট সুন্দরবন। প্রায় 10,000 বর্গ কিলোমিটার বিস্তৃত এই অপরূপ সুন্দরবন ভৌগোলিক দিক থেকে বাংলাদেশ ও ভারতের কিছু অংশ জুড়ে সুন্দরবনের অবস্থান। বনের বেশিরভাগ অর্থাৎ 6,000 বর্গ কিলোমিটারেরও বেশি অংশ রয়েছে বাংলাদেশে। অবশিষ্ট অংশ প্রতিবেশী ভারতের পশ্চিমবঙ্গে। সুন্দরবন একটি প্রাকৃতিক বন। বনটি দেখতে সুন্দর বলেই হয়তো এর নাম দেয়া হয়েছে সুন্দরবন। কিন্তু অনেকের ধারণা এই বনে সুন্দরী গাছ বেশি জন্মে, আর তাই এই বনের নাম সুন্দরবন রাখা হয়েছে। সুন্দরবনের প্রধান বনজ বৈচিত্র্যের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে সুন্দরী, গেওয়া, গরান এবং কেওড়া। 1903 সালে এক প্রতিবেদনে বলা হয়েছে এই বনে 245টি শ্রেণী ও 334টি প্রজাতির উদ্ভিদ রয়েছে। বাংলাদেশের জাতীয় পশু রয়্যাল বেঙ্গল টাইগারের আবাসভূমি হিসেবেও সুন্দরবন বিশ্বব্যাপী পরিচিত। 2011 সালের এক প্রতিবেদন অনুযায়ী সুন্দরবনে বাঘের সংখ্যা প্রায় 300 উল্লেখ করা হয়েছে। বাংলাদেশের গর্ব রয়্যাল বেঙ্গল টাইগার রক্ষার জন্য প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে বর্তমান সরকার টাইগার অ্যাকশন প্ল্যান প্রণয়ন করেছে। বাঘ সংরক্ষণে সচেতনতার লক্ষ্যে 2010 সাল থেকে প্রতি বছর ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে পালিত হচ্ছে বিশ্ব বাঘ দিবস। প্রাণী বৈচিত্র্যের জন্য বিখ্যাত সুন্দরবন। এই বনে নানা প্রজাতির জীবজন্তুর দেখা পাওয়া যায়। প্রথমেই বিভিন্ন আকৃতির বানরের দেখা মিলবে। বনের গভীরে এগুলে আশেপাশে হয়তো শান্ত স্বভাবের চিত্রা হরিণেরও দেখা পাওয়া যেতে পারে। কুমিরের জন্য সুন্দরবন বিশেষভাবে বিখ্যাত। বনের পাশ দিয়ে বয়ে যাওয়া নদীর শাখা প্রশাখা বনের ভেতরকেও সজীব রেখেছে। এই বনে আছে 120 প্রজাতির মাছ, 270 প্রজাতির পাখি, 42 প্রজাতির স্তন্যপায়ী, 35 প্রজাতির সরীসৃপ এবং 8 প্রজাতির উভচর প্রাণী। ইতোমধ্যে জীব সম্পদ সংরক্ষণে জাতীয় কর্মপরিকল্পনা প্রণয়ন করা হয়েছে। প্রণীত হয়েছে বাংলাদেশ জীববৈচিত্র্য আইন 2012। সুন্দরবন এলাকায় বসবাসরত সাধারণ মানুষের অন্যতম জীবিকা এখানকার নদীতে মাছ ধরা। বনের গোলপাতা, কাঠ কিংবা মৌচাকের মধু সংগ্রহের পাশাপাশি মাছ ধরা এদের কর্মসংস্থানেরই অংশ। বাংলাদেশের সুন্দরবন পর্যটকদের জন্য এক আকর্ষণীয় কেন্দ্র। পর্যটকদের জন্য এখানে আবাসনের ব্যবস্থাও রয়েছে। 1997 সালে সুন্দরবন ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে স্বীকৃতি অর্জন করেছে। এজন্য প্রকৃতি ও ঐতিহ্য প্রেমীদের কাছে সুন্দরবন এখন পর্যটনের অন্যতম কেন্দ্রবিন্দু। বিশ্বভুবনে সুন্দরবন বাংলাদেশের জন্য এক অনন্য মাইল ফলক।